বর্ষার এই মৌসুমে বৃষ্টি হওয়ার পাশাপাশি গরমের তীব্রতাও বেড়েছে। এই কারণে শিশুদের জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো বিভিন্ন রোগের উপসর্গ দেখা যাচ্ছে। তাই আপনারা শিশুকে এ সকল রোগ থেকে সুস্থতা রাখার জন্য কিছু ঘরোয়া পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে তুলসীর পাতা রস এবং আদা, রসুন, কালোজিরা, সরিষার তেল সবকিছুই পরিমাণ মতো নিয়ে সিদ্ধ করে তা পেটে শিশুদের বুকে মালিশ করলে নিরাময় হবে। এক্ষেত্রে শিশুদেরকে অবশ্যই পানি বেশি করে খেতে হবে এবং ফলমূল বেশি করে খাওয়ার উৎসাহ যোগাতে হবে। ধন্যবাদ।